ওদেরকে সবাইরে এখানে দিয়ে দিব আর ওদের বাবা মারে ছেড়ে দিব। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এই ক্যারকার অনেকগুলো করে দেখতে পাচ্ছেন। ওরা সবাই খাওয়া দাওয়া শিখে গেছে আলহামদুলিল্লাহ মোটামুটি। তারপর ওর বাবা মা এখনো খাওয়াই দেয় অল্প অল্প, অত বেশি না, কমাই দিছে। এই যে এটা হলো ছোটটা, ওরে বেশি খাওয়ায় আর বাদ বাকিগুলোরে কম খাওয়াই দেয়। সো আজকে হলো আমরা মানে গামা ওরা হলো খাওয়া দাওয়া করতেছে দুইজনে। ওদের 3টা ডিম আছে, আপনারা জানেন, আগের ভিডিওতে আমি দেখাইছি। ওগুলো ইনশাল্লাহ ফুটে যাবে খুব শীঘ্রই, 2-3 দিনের মধ্যে ইনশাআল্লাহ। আর এখন যে এই জিনিসটার জন্য ভিডিওটা বানাচ্ছি সেটা হলো আজকে আমি ওদেরকে ট্রায়াল করতেছি হলো এই খাঁচাটায় দিয়ে দিব। এটার মধ্যে যে আমি খাওয়া, ওইখানে খাবার, এখানে হলো গ্রিড হলো যেটা হচ্ছে কবুতরকে আমরা খাওয়াই, যেটার মধ্যে আপনার থাকে ওই যে লাল মাটি, ইটের গুঁড়া যেটার বলে, ওইটা থাকে। আর এটার মধ্যে পানি দিয়েছি, এরকম একটা কিনতে হবে, আপাতত আমার কাছে নাই। সো এটার মধ্যেই দিছি এখন। আর ওরা একটু এটার মধ্যে গোসল টোসলও করতে পারবে। সো এখন আমি ওদেরকে সবাইরে এখানে দিয়ে দিব আর ওদের বাবা মারে ছেড়ে দিব বাইরে, কারণ ওরা অনেকদিন ধরে বাইরে বেরোতে পারে না বাচ্চাদের জন্য। কারণ আমি ছাড়লে পরে ও বাচ্চাগুলো বের হয়ে যায়, ঝামেলা করে। আর ওরা মানে বাচ্চার টেনশনে ওরা আর কি চিল করতে পারে না আসলে। সো ওদেরকে একটা একটা করে এপাশে দিয়ে দিই। সারাদিন রাখবো, আজকে রাত্রে আবার দিয়ে দিব ওদের কাছে, যাতে কোনো প্রবলেম না হয়। এই যে ওদেরকে ছাড়ছি, ওরা বেরোয় যাচ্ছে। আর এই যে বাকিগুলা 4টা আছে এখানে। ছোটটা একটু ভিজে গেছে তো ওরা একটু রোদ্রে দিছি ছোট কাঁচা করে। ভয় পাইতেছে মানে বাবা মার থেকে দূরে, আজকে আলাদা করে দিলাম। আজকে সারাদিনটা রাখবো যাতে মানে ওরা আস্তে আস্তে এটার মধ্যে ইউজড হইতে পারে আর ওদের বাবা মাও যেন ইউজড হবে। যে ওরা দুইজন বের হচ্ছে না, ওরা এখন ঘুরবে টুরবে, এই বাচ্চারা এখানে আইসা পড়বে দেখবেন কিছুক্ষণ পর। ওরাও বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ওদেরকে ছাড়া যাবে না, ছাড়লে মারামারি করে। আগে ওরা থাকুক কিছুক্ষণ, আধা ঘন্টা বা 1 ঘন্টা, দেন ওদের খেলাধুলা শেষ হলে পরে ওদেরকে ছাড়বো, ওদেরকে আটকাই দিব। আর বাচ্চাদের তো এখন ওরা শেখার সময়, ওদেরকে মানে ওরা শেখাবো মানে ছাড়বো, তবে এখন ছাড়লে পরে এলোপাথালে উঠবে, যাতে করে ব্যথা পাইতে পারে। বিশেষ করে পাখা যেহেতু ছোট জায়গা, এটা এই মাথার থেকে এই মাথা টান দিবে একটা, বাস পাকটায় বাড়ি খাবে, পাকনাটা কেটে যাবে। তো তাই একটু কন্ট্রোলে আসা পর্যন্ত ওদেরকে মানে স্থির হোক, জিনিসটা আগে বুঝুক, ভয়টা কমুক, তারপরে আমি ওদেরকে মানে ছাড়বো এখানে যাতে উঠতে পারে সুন্দর করে। বাই দ্য ওয়ে, আরেকটা মেন জিনিস যেটা হলো, আমি তো ওদেরকে সেল করে ফেলবো সব। আপনারা জানেন আমাদের একটা পেজ আছে, এটা হলো ফিঞ্চ কলোনি নামে, ফেসবুকে, অথবা আপনারা ইউটিউবেও কমেন্ট করতে পারেন, আমি কন্ট্যাক্ট করে নেব আপনাদের সাথে। সো আপনাদের যদি টেম সাইজ কোনো বার্ড লাগে, ওরা কিন্তু সবাই টেম, বাবা মা বাচ্চারা সবাই কিন্তু টেম, হাতে আসে করে মোটামুটি টেম, হাফ টেম বলা যায়, কারণ আমি তো অত ভালো সময় দিতে পারি না, হালকা পাতলা সিঙ্গিংও করে। সো আপনারা নিয়ে এখন শিখাতে পারবেন, এখনও শেখানোর সময় আছে, এখনও নিয়ে আপনি টেম বানাইতে পারবেন। সো এই হলো অবস্থা।
সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই রোজার মাসে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।